তো আজকে চলে আসলাম আমাদের ভিডিও 5। তো আজকে কোনো ইয়ে করবো না, কোনো কিছু তৈরি করে দেখাবো না, কোনো এক্সপেরিমেন্ট করে দেখাবো না। আজকে আমরা একটা লাইফ হ্যাক করে দেখাবো। তো এটা অনেকে জানে না, আমরা অনেক মজা দেখে আমরা অবাক হয়ে গেছি। এটা একটা বড় সড়ো লাইফ হ্যাক। অনেকেই হচ্ছে ভিড়ের ভিতরে থাকে কিন্তু হচ্ছে জোরে গান শুনতে চায়, কিন্তু অনেকে জোরে গান শুনতে পারে না। সেটা হচ্ছে এখন সে কষ্ট দূর করার জন্য আজকে আমরা নিয়ে আসলাম একটা আইডিয়া। সেটা হচ্ছে আইডিয়া লাইফ হ্যাক একটা। তো এই যে দেখাচ্ছি আমরা। তো আজকে ভিডিওটা চলেন শুরু করা যাক। তো এই লাইফ হ্যাকটা করার জন্য লাগবে একটা এই কোটা, একটা সিম্পল কোটা। আপনার মগ দিয়েও করতে পারেন। তো আমি কোটা দিয়ে করলাম। এই যে কোটার ভিতরে এরকম করে খুলবেন। মোবাইলে হচ্ছে ইয়ে করলাম একটা গান দিই। এখন আপনাদের মাইক দিয়ে শোনায় দেখাই। এই যে এই গানটার এখন মিউজিক আপনারা চেক করেন। এই হচ্ছে এই গানটা নর্মাল মিউজিক, এই হলো ফুল সাউন্ড নর্মাল মিউজিক এটা। এখন আমি যদি এই গানটা ভিতরে দিই তাহলে সাউন্ডটা শুনুন আপনারা। সাউন্ড শুনুন, তাহলে তখন বুঝতে পারবেন। আবার বাইরে দেখায় বাইরের সাউন্ড এটা ভিতরে রাখুন। বাইরের সাউন্ডের ভিতরে সাউন্ড অনেকবার দেখায়। এইটা বাইরের সাউন্ড, এই ভিতরে সাউন্ড। তো আই হোপ আপনারা আজকে আমাদের এই ভিডিওটা দেখে অনেক মজা পাইছেন। আমরা অনেক মজা পাইছি ফার্স্ট দেখাতে। তো এই ভিডিওটা অনেক ফানি টাইপের ছিল, কিন্তু আপনারা অনেক বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। অনেক সাউন্ড হয় ঘরে, যারা হচ্ছে পারেন না, যাদের ফোনে সাউন্ড কম, যাদের স্পিকার নেই এক্সট্রা ব্লুটুথ, তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। অনেক সাউন্ড হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিওটা কেমন লাগছে বলতে পারেন, ভালো করে আমাদের ভিডিও জানান যে আমাদের ভিডিওটা ভালো হলে একটা নিচে কমেন্ট করে দেন, লাইক দিয়ে দেন যদি ভিডিওটা ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন বাসায়। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপ দেখেন, তাতে আমাদের নতুন ভিডিও আপনার তাড়াতাড়ি পেয়ে যান। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত, টাটা বাই।